হ্যালো, আমি ডাক্তার আর.পি. গুপ্তা বলছি। শীতকাল চলে এসছে। শীতকালে মানুষ কিভাবে সুস্থ থাকবে? সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডা লেগে যাওয়া, হাঁপানিটা বেড়ে যাওয়া, যাদের কফ স্পুটাম বেশি হয়, ব্রঙ্কাইটিস, এগুলো সব বেড়ে যায়। তাই কী করবে? সকালে উঠে 4 গ্লাস গরম জল খাবে। তাতে পেটটা পরিষ্কার হবে, কফ সর্দি সব নরম থাকবে, সেগুলো বেরোতে সুবিধা হবে। তারপর একটা পাতের সম্বন্ধে বলছি। পাতটা তৈরি করে খাবে। প্রথম 3টা 4টা মিনিমাম জিনিস, তারপর 5, 6, 7। প্রথম আঙুলে 1 ভাগ কাঁচা হলুদ, আদা, গোলমরিচ 5টা দানা বা 1 চুটকি গোলমরিচ, তুলসী পাতা 15 থেকে 20টা, 4টা হলো। তার নম্বরে 5 নম্বর হলো আঙুলে 1 ভাগ দালচিনি, একটা তেজপাতা। 6 হলো, যারা পারলে তারা পিঁপড় নিয়ে আসতে পারে, খুব কস্টলি, 1 চুটকি পিঁপড় দিতে পারে। জায়ফল দিতে পারে, একটা জায়ফলে 8 ভাগ করে একটা টুকরো দিতে পারে। কিন্তু মিনিমাম আদা, হলুদ, গোলমরিচ, তুলসী পাতা প্রত্যেক বাড়িতে সবসময় অ্যাভেলেবেল। সেটা 4 কাপ জলে ফুটিয়ে 1 কাপ, নাহলে মিনিমাম 2 কাপ জলে ফুটিয়ে 1 কাপ করে গুড় মিশিয়ে খেতে হবে। সকাল, সন্ধ্যা, রাত্রে খাবে। তাতে কি হবে? শীতকালে উপসর্গ, সর্দি, কাশি, জ্বর এসব হবে না। এছাড়া যারা হাঁপানি রোগী আছে, তারা বিশেষ করে আঙুলে 2 ভাগ হলুদ, আঙুলে 2 ভাগ দারচিনি, এইটা ফুটিয়ে যখন খাবে, তার হাঁপানির তার ধাতটা অনেকটা কমে যাবে বা প্রায় কিওর হয়ে যাবে। নাম্বার 2, সব ডিপ ব্রিদিং করবে। ডিপ ব্রিদিং মানে গভীর শ্বাস নেবে, গভীর শ্বাস ছাড়বে। 2 হাত নমস্কার করে দাঁড়াবে, আস্তে আস্তে হাত খুলবে, আস্তে আস্তে বন্ধ করবে। বসে দাঁড়িয়ে নিচে থেকে শরীরের দুই সাইডে হাত রাখবে, আস্তে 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 2 হাত তুলবে, শ্বাস ভরবে, আস্তে আস্তে ছাড়বে। তাইলে প্রাণায়ামে অভ্যাস করলে কি সর্দি, কাশি, জ্বর সবই দূর হয়। এই ছাড়া যেমনি ঠান্ডার একটা সুরক্ষা নিতে হয়, সোয়েটার পরে থাকবে, মাফলার পরে থাকবে, ল্যাপটপ দিয়ে থাকবে। যারা মোটরসাইকেল চালায় তারা ভালো করে কান টান অমলেট পরবে। বাড়িতে এসেই কটটা খাবে, বাড়িতে আসবে যাদের মোটরসাইকেল চালিয়ে আসে। এই পদ্ধতিতে তারপরে দেখা যাবে কি না তারা অনেক সুস্থ আছে। ওকে, ধন্যবাদ।